স্বপ্নে দেখা এলো কাছে সাজবো আমি নববধূ সাজে স্বপ্নে দেখা দিন এলো কাছে সাজবো আমি নববধূ সাজে নাচের খুশিতে আমার জীবন প্রেমের খুশিতে আমার জীবন স্বপ্নে দেখা দিন এলো কাছে সাজবো আমি নববধূ সাজে স্বপ্নে দেখা দিন এলো কাছে সাজবো আমি নববধূ সাজে নাচের খুশিতে আমার জীবন প্রেমের খুশিতে আমার জীবন লা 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 কি কে তুমি? এই কবিতা, তুমি এত সুন্দর গান জানতে, আমি কই আগে জানতাম না। তুমি এমন এমন সময় আসো না, চারিদিকে এত লোক, কেউ যদি তোমাকে দেখে নিতে তাহলে কি হতো বলো তো? কিন্তু কবিতা, সত্যি করে বলো তো, মনে মনে কার কথা ভাবছিলে? আমি জানি না, তুমি জানো। চুপি চুপি করে এই মেলা মেশায় আর রাখতে পারে জানো কোনোকে আমাদের পরিচয়। চুপি চুপি করে এই মেলা মেশায় আর রাখতে পারে জানো কোনোকে আমাদের পরিচয়। তুমি কি ভাবো আজকের কি উপায় দিয়ালির কান আছে বুঝেও কি বুঝলি কে ভাসে যায় বলো লোকে, কে ভাসে যায় বলো লোকে, পারলে তোমার সাথে এখন যাই কি হবে কিছু বলো শুনবে বলো কি হবে কিছু বলো শুনবে। এই কবিতা, বলো না গো। তোমার বাড়িতে আমার বাড়ি থেকে আমাদের সম্পর্ক মেনে নিচ্ছে না, চলো না আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। ইচ্ছা তো হয় কবিতা, সবকিছু ছেড়ে ছেড়ে দিই তোমার হাত ধরে নতুন কোনো অজানা দেশে গিয়ে তোমাকে নিয়ে স্বপ্নের বাড়ি বানাতে, কিন্তু কিন্তু আমার উপরে তোমার একটুও বিশ্বাস নেই। এমন করে বলে না গো, আর যদি আমি তোমাকে বিশ্বাস না করতাম আমি তাহলে তোমাকে ভালোবাসতাম। আমাকে তুমি কোথায় নিয়ে যাবে বলো তো? তোমাকে নিয়ে যাবো ওপার বাংলাদেশ। আমার বহু দিনের বহু পুরানের স্মৃতি। কবিতা, বাবা গিয়েছিল কর্মসূত্রে বাংলাদেশের বুকে, কিন্তু কোনো দিনের জন্য আর বাবা ফিরে আসছে এই বাংলাদেশে। কিন্তু সুযোগ মানুষের জীবনে একবারই আসছে, আজ আমার জীবনে এসেছে, এই সুযোগ আমি আর হারাবো না। হ্যাঁ, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে বলে? তোমাকে নিয়ে যাবো ওপার বাংলাদেশ। আর আমি পিছনে তাকাবো না গো, আমি তোমার সঙ্গে যাব ওই বাংলাদেশে। কি হলো কিছু বলো, তুমি বলো কিছু বলো। মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি মানুষ কি দিতে পারে না বন্ধু। মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য একটু সহানুভূতি মানুষ কি দিতে পারে না বন্ধু। মানুষ মানুষের জন্য মানুষ মানুষের জন্য মানুষ মানুষের জন্য। আজকের আমার খুব আনন্দ, কেন জানো? আমার ছোটবেলাকার বন্ধু কালকের ফোন করেছিল, আজকে সে আমার বাড়িতে আসবে, কিন্তু অনেক বেলাও হয়ে গেছে। আরে বন্ধু, দরজা খোলা আছে, ভিতরে আয়, সবাই তোদের কথা বলছিলাম। আরে কেমন আছিস বল? তুই কেমন আছিস? আমি তো ভালো আছি রে। এই বন্ধু বল, আরে বলছিলাম এটাকে, এটা হচ্ছে তোর বন্ধু নেই? আরে পাগলা আলাপ করে দেবি তো। এ কবিতা, হ্যাঁ বলো। এই আমার ছোটবেলাকার বন্ধু, আমার বন্ধুর ব্যাপারে তোমার কাছে সবকিছু। এই বন্ধু নেই, বলো। এত চিন্তা করছো কেন? এটা তোমার নিজের বাড়ি বলে ভাবতে পারো। হ্যাঁ, বসো বসো। আরে বন্ধু বল, কোথা দিয়ে পেয়েছি? আরে বন্ধু, আমি ছোট থেকে একে ভালোবাসি, ঠিক আছে, তারপরে তোর বাড়িতে চলে এলাম। কোনো ব্যাপার নেই। এ বন্ধু বল, আমি তো বাড়িতে চাকর রেখেছি। তোর বাড়িতে কাজের লোক রেখেছি, হ্যাঁ। খুব ভালো ব্যাপার। আর তোর আসি বলে তাকে চা করতে পারিস। হ্যাঁ। তারা দেখে সে কোথায় গেল? ওই বন্ধু, পুরানো কথাটা মোটেই ভুলবি না। এই বন্ধু বল, এত চিন্তা করছিস কেন? তোর বন্ধু তো আছে, তুই বন্ধুর পাশে বস, আমি যাব। আর আসবি? জানো দু চোখে রঙিন স্বপ্ন নিয়ে আমি তোমাকে ভালোবেসেছি। আজ আমার মনে হয় না আমার ভালোবাসার মধ্যে নিশ্চয়ই কোনো খাদ ছিল না গো। তাই তোমাকে নিয়েই আমি তো এমন একটা সুন্দর বাড়ি চেয়েছিলাম, আর সেই স্বপ্নের বাড়িতে শুধু তুমি আর আমি, আর কেউ থাকবে না গো। তাই আজ সারাদিন শুধু এইভাবে আমি তোমার বুকের মাঝে থাকতে চাই। ওই বন্ধু, আরে বন্ধু
বল কমসে কম 10,000 টাকা তো দিবি। এসব কোনো ব্যাপার নেই, তুই বাজারে গেলি কি করে আর এত তাড়াতাড়ি এলি কি আরে করে? বন্ধু বাজারেই তো যাচ্ছিলাম, হ্যাঁ। আর তুই 6 মাস আগে হ্যাঁ চাকরির ইন্টারভিউ দিয়ে গেলি না? আরে ওর তো অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। ওই দেখি। আরে এই দেখ। আরে বন্ধু বল। সবে নতুন বিয়ে তার করেছি, এ চাকরি আমি করবো না। আরে ধ্যাৎ, তোকে বলে কিছু আমরা, আমি বন্ধুকে বলছি। দেখ বলে দেখ। বন্ধনী বন্ধনী আমি বলছিলাম থাক, আর তোমাকে বলতে হবে না, তোমাদের দুজনের সব কথা আমি শুনে নিয়েছি। দেখো, যদি জানা আমি থাকে তোমার বলে বন্ধুকে রাজি করিয়ে ব্যবস্থা করছি। এই যে কবিতা তোমার বন্ধু বলছিল, বলবে না, ও তো আমার ছোটবেলাকার শত্রু। এমন করে কেন বলছো? কবিতা আজ ঠাকুরের কাছে মাথা তুলে ঠাকুরকে দেখতে পাওয়া যায়, আর সরকারি চাকরি এ তো ভাগ্য মেলা যায়। কবিতা? চাকরিটা যে তোমার আমার জীবনে একান্ত প্রয়োজন, কবিতা আর তুমি আমত করে না, লক্ষ্মীটি আমার। ঠিক আছে বন্ধু, আমি তোমার বন্ধুকে রাজি করে দিয়েছি। তার তো কোনো ব্যাপার নেই। আরে এই বন্ধু বল। চলে লাগেজ প্যাকেজ গুছা। এই বন্ধু বল। আরে লাগেজ প্যাকেজ গুছা। হ্যাঁ। চল তোকে ট্রেনে তুলে দেওয়া আছে। ওই বাংলাতে বসুদাম আর এই বাংলাতে ঘর, তবু ডাকে সোনার সে গান পদ্মা নদীর চর। ওই বাংলাতে বসুদাম, ওই বাংলাতে বসুদাম, এই বাংলাতে ঘর, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর। আচ্ছা, আমরা ঘুমতে উঠতে একটু বেলা হয়ে গেছে, বাবুদের এখন চা দেওয়া হয়নি। বাবু, বাবু তোমাদের চা, বাবু। আরে মাদনা এখন কটা বাজে? বাবু আজকে ঘুমতে উঠতে একটু বেলা হয়ে গেছে, বাবু চাটা খেয়ে নিন বাবু। আর তোর চাটা খাবো কখন? হ্যাঁ? আর কাজেই বা যাবো কখন? এই বন্ধু বল। বাড়ি ইচ্ছা করে কথা ছাড়, গাড়ির টাইম হয়ে যাচ্ছে, গাড়িতে তুলে দেবার ব্যবস্থা কর। ঠিক বলিস বন্ধু। এই মাদনা যদি পারিস তোর চাটা তুই খা, হ্যাঁ। আর না ফেলে দিস দে। আমরাই চললাম। এই বন্ধু চল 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 চল। বাবুরা আজকে আমার হাতে চা খেলো না, বাবুরা ঘুমিয়ে থাকবে, ভোরবেলা এসে চা করে বাবুদের ডাকলে তবে ঘুমতে উঠবে। আর আজকের বাবুরা চা খেলো না, জানি না বাবুরা আজকাল কি চাকরি করছে। এ বলছে তোর চা খাবো কখন আর কাজে যাব কখন, আর ও বলছে এই তাড়াতাড়ি আমার গাড়িতে তুলে দিয়ে আসবি চল। কিন্তু এই মেয়েটাকে, এই মেয়েটা তোকে আমি কোনোদিন দেখিনি। বুঝতে পেরেছি আবার কোন মায়ের কোল শূন্য করেছে। আর কত পাপ করবি তোরা, আর কত পাপ করবি। তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর। ধীরে ও বিধিরে, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর, তবু ডাকে সোনার সে গাঁও পদ্মা নদীর চর। এক মাসের উপর হয়ে গেল সেই যে মানুষটা চাকরি সূত্রে বিদেশে গেল, সেখান দিয়ে না কোনো ফোন না কোনো কিছুই। কিন্তু মানুষটার জন্য বড়ই দুশ্চিন্তা হয়, সত্যি বিদেশে গিয়ে কোনো মানুষটা যদি কোনো খারাপ কিছু ঘটে যায়। না না না, এ আমি কি ভাবছি, হাজার হলেও সে যে আমার কাছে ভগবান তুল্য, সে যে আমার শাখা শুধু, সে যে আমার সব কিছু আমার জীবনে, তার প্রতি এমনটাই ভাবো যে আমার ভুল। কিন্তু রাজা আমাকে এদিকে যা যা বললো, আমি যে কি করবো, কোথায় যাব, আমি যে কিছু বুঝতেই পারছি না। এই কবিতা, কবিতা, আরে এই কবিতা, বলে না গো। কালকে তোমাকে যে কথাগুলো বলেছিলাম কিছু চিন্তা করেছো? আচ্ছা তুমি না, শুধু আমি তোমাকে যে ভালোবেসে। এই তো তোমার মনে আজ কোন রং লেগেছে, ফুলে এত ঘুম থেকে জেগেছে। এই তো তোমার মনে আজ কোন রং লেগেছে, ফুলে এত ঘুম থেকে জেগেছে। কোয়েলিয়া পিয়ে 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 সুরে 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 গানে হয়ে যায়। সাথী গো সাথী, এই গান তোমাকে, এই গান তোমাকে, তোমাকে জড়াতে চাই।
কেন মন করে গুনগুনে কথা যেন গান বয়ে যায় সাথী গো সাথী এই গান তোমাকে এই গান তোমাকে তোমাকে জড়াতে চায় শুধু তোমাকে জড়াতে চায় শুধু তোমাকে জড়াতে কবিতা ছি কবিতা ছি তোমাকে ভালো আমার বন্ধুর সঙ্গে নোংরা মনে করতে তোমার একটু বিবেকে বদল আমি যে বাড়ির মধ্যে এতক্ষণ তোমার কথাই চিন্তা করছিলাম তুমি এমন এমন ভাবে আসবে আমি সত্যি কোনোদিন ভাবতে পারিনি গো তুমি এসেছো যখন ভালোই করেছো আমি এখনই আসছি তোমার কাছে আমি আসছি কবিতা ছি বন্ধু ছি তুই আমার ছোটবেলাকার বন্ধু আর বন্ধু হয়ে বন্ধুর বুকে ছুরি মারতে তোর একটু বিবেকে বদল ভাই বন্ধু আরে বন্ধু আমি কি করবো বল তুইও যেমন আরে সালা ধমক তেমন মানে আজ তোমরা দুজনে কি বলতে চাইছো তোমরা দুই বন্ধু কি বলতে চাইছো তোমাদের দুজনের কোনো কথা যা যাবে বুঝবে বুঝবে সবাই হলে সব ঠিকই বুঝবে ঠিক বলেছি বন্ধু আজ থেকে একটা পতিত তুমি আমাকে কি বলছো আমি যে তোমাকে ভালোবেসি আপন স্বজন সবাইকে ছেড়ে তোমার হাত ধরে এসেছি এই বাংলাদেশের বুকে আর তুমি আমাকে এমনটা বলতে পারো না আরু এই নিশ্চয়ই তোমার মনের কথা না এই নিশ্চয়ই তোমার মুখের কথা আরু আর আমি দেরি করবো না আমি এখনই আসছি তোমার কাছে আরু। আমি তোমার সঙ্গে এখনই কথা বলতে চাই আমি আসছি আরু আমি এখনই তোমার কাছে কবিতা তোমাকে বিয়ে করেছি তুমি কি করে ভাবলে তোমার সঙ্গে ঘর সংসার করবো বাইরে কাস্টমার দাঁড়িয়ে আছে অলরেডি 1 লাখ টাকা এডমিট হয়ে গেছে পানির ভয় থাকে তো এই দেশটা পুরো এরই নাম বুঝি ভালোবাসা আরু আজ ভালোবাসার মানুষের প্রতি সবকিছু উজাড় করে দিয়ে আজ যার হাত ধরে এক কাপড়ে এসেছে এই বাংলাদেশের বুকে আজ সে আজ আমাকে কোথায় এনে দাঁড় করে দিল জানি আরু তোমাদের মতন ছেলেরা এমনটাই বলতে পারে কিন্তু আমি চলে যাচ্ছি আরু আর আমি কোনোদিন আসবো না তোমাদের সঙ্গে তোমার সামনে কোনোদিনের এসে ভালোবাসার দাবি নেই তোমার সামনে এসে বলবো না যে স্থির মর্যাদা দাও আমি আসছি আরু আর কোনোদিন তোমার কাছে আসবো না আমি ফিরে যাচ্ছি তুমি যাওয়ার আগে একটি কথা বলে যাই আরু তোমার কাছ থেকে যাওয়ার আগে আমার সম্মুখে যে একমাত্র মৃত্যু আর কোনো রাস্তা নেই আরু শুধু রাজার সঙ্গে আমি কয়েকটি কথা বলতে চাই এই রাজা তুমি তো সবকিছু দেখলে তুমি তো শুনলে তুমি তো সবকিছু জানলে বলো না রাজা তুমি কি পারো না আমাকে গ্রহণ করতে তুমি কি পারো না একটিবার আমার কথার উত্তর দাও না রাজা আমার সঙ্গে কথা বলো না রাজা একটিবার আমার প্রশ্নের উত্তর দাও এই কবিতা তুমি এত চিন্তা করছো কেন আমি তো আছি আমার বন্ধু তোমাকে দূরে সরিয়ে দিলেও কেন আমি তোমাকে ভালোবেসে যাবো তুমি আমার পরিচয় বাঁধবে যতদিন বাঁচবে কবিতা তোমার মৃত্যু হবে না আমি আছি এই বন্ধু তুই যা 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 চলে যা তুই প্রতারণা করছিস কবিতার সঙ্গে হ্যাঁ আমি আছি কবিতা তুমি চলো আমার সঙ্গে চলো আমার সঙ্গে চলো এই শালে কি ভেবেছিস আমি এটা বলবো না এবার শালি বহু নাটক করছে তুই রে আমার পুতুল পুতুল সেই ছোট্ট তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ তুই রে আমার পুতুল পুতুল সেই ছোট্ট তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ কে মা তুই আমি আমি যে আমি সেদিনের থেকে বুঝতে পেরেছিলাম মা তুই একটু হতভাগী তোর কোনো ভয় নেই মা এই বুড়াটা যখন বেঁচে আছে না তোর কোনো ভয় নেই তোর কোনো ভয় নেই সে আমি দেখে নেবো মা আর কত পাপ করবি আর কত পাপ করবি
কত সংসার নষ্ট করবি, কত মায়ের কাঁদাবি। চাকর চাকরের মতো থাক। হ্যাঁ রে, আজকে তো আমি চাকর, আজকে তো আমি তোদের কাছে চাকর। ঠিক আছে, আমি চাকর, কিন্তু এই চাকর আজকের এই সামনে দাঁড়িয়েছে মানে এর তুই কোনো ক্ষতি করতে পারবি না, কোনো ক্ষতি করতে পারবি না। ভালোবাসার নামে এরা করেছে শুধু এই অপবাদ। মারি জন্ম এদের যেতায় সেটাই, কর্ম এদের শুধুই পায়। গলা নামিয়ে, গলা নামিয়ে। ভালোবাসার নামে এরা করছে শুধু এই অপবাদ। জন্ম এদের যেতায় সেটাই, কর্ম এদের শুধুই, জন্ম এদের যেতায় সেটাই, কর্ম এদের শুধুই। এই কবিতা আচ্ছা এই বেকার চাকরের কথা কিছু মনে করো না। আমি কি বলছি সেটাই শোনো। সেটা তো রানী করে রাখবো তোকে। আর ভালো করে দেখ না চেয়ে তোর বাবা মা কোথায় থাকে। বলতে পারবি তোর বাবা মা কোথায় থাকে? বলতে পারবি না? তোর বাবার নাম কি, তোর মায়ের নাম কি বলতে পারবি না? চাকরি করি তোর বাপটা শালা চালায় ঠেলা, থাকে ওই ফুটপাতে। এই তো সেদিনে কলকাতা গেলাম, আসার সময় দেখলাম তোর বাবা হাঁপিয়ে হাঁপিয়ে খেলা চালিয়ে যাচ্ছে। তারপরে এক মুঠো হোটেলে খেলো আর ফুটপাতে গিয়ে শুয়ে পড়লো। কি হয়েছে? হ্যাঁ, ফুটপাতে গিয়ে শুয়ে পড়লো। সেটা তো রানী করে রাখবো তোকে। ভালো করে দেখ না চেয়ে তোর বাবা মা কোথায় থাকে। বাপটা শালা চালায় ঠেলা, থাকে ওই ফুটপাতে। চোখে জালে হলো আমার, চোখে জালে হলো আমার ভালোবাসার অভিশাপ। মারে জন্ম এদের যেতায় সেটাই, কর্ম এদের শুধু পাপ। জন্ম এদের যেতায় সেটাই, কর্ম এদের শুধু পাপ। এই চাকর বেশি জ্ঞান দিতে আসি না। আর যদি বেশি জ্ঞান দিয়েছিস না তোর ঘর থেকে মাথাটা আজকের আমার ধর থেকে মাথাটা নামিয়ে দিবি। আজকে আমার ধর থেকে মাথাটা নামিয়ে দিবি। ওরে একদিন আমার সব ছিল, আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল, আমার স্ত্রী ছিল। তার একদিন সবাই হারিয়ে গেছে। তাদের খুঁজতে খুঁজতে না আমি পাগলের মতো হয়ে গেছি। তারপর যখন বাড়ি ফিরি দেখি একদিন বন্যা হয়েছে আর তোরা দুজন না ঠিক এইটুকু করে সেই কাদার উপরে তোরা গোড়াগড়ি খাচ্ছিস আর শুধু মা মা করে কাঁদছিস। তোদের বুকে করে নিয়ে আমি বাড়ি এসেছিলাম। আমার ধন সম্পত্তি সব কিছু খাইয়ে মাখিয়ে তোদের লেখাপড়া শিখে মানুষ করেছিলাম যে তোরা একদিন আমাকে দেখবি। আজ আমি বাড়ির চাকর, আজ আমার ধর থেকে মাথাটা নামিয়ে দিবি। কলঙ্কিনী করলে আমার করে লোহারের মার জায়গা। তোদের জন্য মামা শিরা সেজেছে আজ বারবনি। পারতিস এটা যদি তোর মা হতো, পারতিস এটা যদি তোর বোন হতো। বাড়ির চাকর মহাই তোর টেনে ধরে আমার সম্মান। দুঃখী জনের ভিক্ষা মুষ্টি দানির সেরা হলো যে দান। মাত্রা তুই কি বলতে চাচ্ছিস? আমার ধন সম্পত্তি খাইয়ে তোদের মানুষ করেছিলাম যে একদিন তোরা আমাকে দেখভাল করবি। আর তোরা সেই রাস্তার কুকুর, সেই কুকুর থেকে গেলি। তোদের জন্য মামাসিরা সেজেছে আজ বারবনিতা। বাড়ির চাকর মহাই তোর টেনে ধরে আমার সম্মান। দুঃখী জনের ভিক্ষা মুষ্টি দানির সেরা হলো যে দান। আনন্দ বালে কন্যা ভেবে, আনন্দ বালে কন্যা ভেবে পেয় না গয়নতা। মারে জন্ম এদের যেটা জন্ম এদের যেটা কর্ম এদের শুধু পাপ। ওই বন্ধু ও শালি অনেক নাটক করছে। ওই শালিকে দুনিয়া থেকে সরিয়ে দে। তুই বলছিস বন্ধু এই শালি বহু নাটক করছে। এই বন্ধু তুই থাম, চল। এই শালি চল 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 শালি গাড়িতে চল। এই বুড়োটা যতক্ষণ বেঁচে আছে না এক বিন্দু রক্ত গায়ে থাকতে ওকে আর ক্ষতি হতে দেব না, ওকে আর ক্ষতি হতে দেব না। কি করবি? কি করব তাহলে দেখে নে ওই চেয়ে দেখ। You are under arrest. থ্যাংক ইউ মদন বাবু। আমি যতটা আমি খবরটা দিয়েছেন বলি এদের মতন নারী পাচারকারীদের আমি হাতে নাতে ধরছি। তোদের ক্লাস শেষ, চল থানায় চল। নিয়ে যান স্যার, নিয়ে যান। কতদিন আমরা যেন কষ্টের কথা বলে আবার বাড়বো। আর এবার যখন আসবো তোর জীবনটা পুরো কাজ করে দিয়ে কালের কুকুর
এই বন্ধু চল চল বলতো মা তোর বাড়ি কোথায়? আমাদের বাড়ি? হ্যাঁ তোর বাড়ি। আমাদের বাড়ি যে হ্যাঁ আমাদের বাড়ি যে বাংলাদেশে। তোর বাড়ি? তোর বাড়ি ওই বাংলাদেশে? সত্যি করে বলতো মা তোর বাবার নাম কি? আমার বাবার নাম যে আমার বাবার নাম যে মদন হালদার। তোর বাবার নাম মদন হালদার? তোর বাবার নাম মদন হালদার? সত্যি করে বলতো মা তোর মায়ের নাম কি? এই মানুষটা প্রতিটি কথা যেন কোনো মায়া মমতা লুকিয়ে আছে। সত্যি কি আমার সঙ্গে এই মানুষটার কোনো রক্তের সূত্র? না না না, এই কোনোদিন হতে পারে না। এ কি ভাবছি? আমার বাবাকে যে আমি হারিয়ে ফেলেছি। আমার বাবার আসলে আমি কোনোদিনের জন্য কাউকে বাঁচাতে পারবো না। না না না, এই মানুষটার সঙ্গে আমার কোনো সূত্র নেই। এই মানুষটাকে আমি চিনি না, এই মানুষটাকে আমি জানি না, এই মানুষটাকে কোনোদিন আমি চোখে দেখি না। আমার মায়ের নাম যে বল মা বল তোর মায়ের নাম কি? সুমিত্রা হালদার। সুমিত্রা? তোর মায়ের নাম সুমিত্রা হালদার? ওরে মা তুই আমাকে চিনতে পারছিস না মা? আমি যেতে সেই হতভাগ্য পিতা। না না না, কোনোদিনের জন্য হতে পারে না। আমি বিশ্বাস করি না এই কথাটা আমি বিশ্বাস করি না। বাবা এসেছিল কর্মসূত্রে এই বাংলাদেশের বুকে, কিন্তু বাবার মৃত্যু খবর শুনে এই বাংলাদেশের বুকে আমি আর মাঝে ভেঙে পড়েছিলাম। কিন্তু বাবা কোনোদিনের জন্য বাবাকে কথা বলে রাখলাম, কিন্তু কোনোদিনের জন্য বাবা ফিরে এসে দু হাত বাইরে বলে ফুপু একটুখানি আমার বলে আয়। তাই আমি আমার বাবার আসলে কাউকে বসাতে পারবো না। তুমি যে আমার বাবা না, এই কথাটা আমি বিশ্বাস করি না। এই কথাটা আমি বিশ্বাস করি না। ভালো করে মনে করে দেখ না মা, তুই যখন ছোট ছিলি না আমি তোকে কোলে করে নিয়ে ঘুরতাম আর একটা গান গাইতাম, আর সেই গানটা শুনতে শুনতে তুই আমার কোলের মধ্যে ঘুমিয়ে পড়তিস। দেখ তো সেই কথাটা, সেই গানটা তোর মনে থাকে নাকি? দেখ না মা। সোনা বুয়া জগবার তোর গায়ে, সোনা বুয়া জগবার তোর গায়ে, বিনা দোষ ভাগ্যটাকে করলো বন্দিনী, বিনা দোষ ভাগ্যটাকে করলো বন্দিনী। সোনা সোনা ভূমিয়া জয় বাবাজি করুণ বিনা দোষে ভাগ্যটাকে করিল বন্দিনী, বিনা দোষে ভাগ্যটাকে করিল বন্দিনী। সোনা বউয়া জয় বাবাজি করুণ কাহিনী, সোনা বউয়া জয় বাবাজি করুণ কাহিনী, সোনা বউয়া